মুরগির চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার ভিডিওগুলি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বাচ্চাদের সর্দি কাশি যেন নতুন মায়েদের দুশ্চিন্তার বিষয়। বাচ্চাদের সর্দি কাশি কেন হয়, কী করেই যে ঠিক হবে, কিন্তু বাচ্চা সর্দি কাশি জ্বর হলেই বাচ্চার ইমিউনিটি পাওয়ার বাড়বে। বাচ্চার জন্ম থেকে 6 মাস পর্যন্ত সর্দি কাশি জ্বর হবেই। আমার মেয়ের সর্দি কাশি হলে আমি ওকে ঘরোয়া পদ্ধতি ট্রাই করি। সেই ঘরোয়া পদ্ধতিগুলো জেনে নিন। প্রথমত সরিষার তেলে রসুন কুচি দিয়ে সেই তেল গরম করে বাচ্চাদের হাতের তালুতে, পায়ের পাতায়, পিঠে, ছাতিতে ভালো করে মাখাবেন এবং পায়ে মোজা পরিয়ে দিতে পারেন। দেখবেন একদিনের মধ্যে সর্দি ছড়া বন্ধ হয়ে গেছে। স্টিম বা নেবুলাইজার দিতে পারেন, গরম জলের স্টিম দিতে পারেন, আর বাসক পাতার জল গরম করে সেই স্টিমও দিতে পারেন বাচ্চাদেরকে, তবে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন।
সামনে যাই, সামনে পড়ে যাবে। পাতার জল গরম করে সেই জলে বাচ্চাকে স্নান করাতে পারেন, আর বাসক পাতার জলে স্টিমও দিতে পারেন। এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, চুপ করে দাঁড়াও। ঠান্ডা করে ইস্ত্রি গরম করে সেই ইস্ত্রিতে কাপড় ইস্ত্রি দিয়ে কাপড় গরম করে সেই কাপড় বাচ্চাদের পিঠে ছাতিতে সেঁক দিতে পারেন। অবশ্যই আগে নিজে চেক করে দেখবেন কাপড়টা গরমটা ঠিকঠাক আছে কিনা, বাচ্চাকে দেওয়া যাবে কিনা, নিজে আগে ট্রাই করবেন, তারপর বাচ্চাকে দেবেন। তৃতীয়ত ব্রেস্ট ফিডিং। এই সময় বাচ্চাদেরকে মায়ের দুধ বেশি করে খাওয়াবেন এবং বাচ্চারা এই সময় খেতে পারবে না, অল্প অল্প করে খাওয়াবেন, পরিমাণে কম কম করে বাচ্চাদেরকে খাওয়াবেন এবং মায়ের দুধটা বেশি করে খাওয়ানোর চেষ্টা করবেন। এবং যারা ব্রেস্ট ফিডিং করে না তারা বাইরের যে যা খাবার খায় বা দুধ খায় অল্প অল্প করে খাওয়াবেন, এই সময় বাচ্চারা খেতে চাইবে না। গা মোছাতে পারেন, বাচ্চাদের এই সময় স্নান করাতে পারেন, অসুবিধে নেই। গরম জলে কাপড় ভিজিয়ে সেই কাপড় গা মোছাতে পারেন, ভালো করে ছাতিতে পিঠে পায়ে ঘষতে পারেন, তো আপনারা উপকার পাবেন। এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, চুপ করে দাঁড়াও। ঠান্ডা করে নাক ক্লিয়ার না হলে নেসো ক্লিয়ার ইউজ করতে পারেন। নেসো ক্লিয়ার হলো লবণ ও জলের মিশ্রণ। এটা বাচ্চার নাকে এক ফোঁটা দিলেই বাচ্চার নাক ক্লিয়ার হয়ে যাবে, নিঃশ্বাস নিতে পারবে এবং ভালো ঘুমও হবে। শালিনী নেসো ক্লিয়ার। সর্দি কাশি হলে প্রথম 3 দিন ঘরোয়া পদ্ধতি ট্রাই করবেন, তাতে যদি না কমে তাহলে আপনাদের ডাক্তার দেখানোই আমার মনে হয় খুব ভালো হবে। তেলে রসুন কুচি এছাড়া জোয়ান দিতে পারেন, এতেও বাচ্চার কিন্তু শরীর গরম থাকবে। বাচ্চাদের সর্দি কাশি হবেই, সিজন চেঞ্জের সময়ও বাচ্চাদের সর্দি কাশি হয়, বড়দেরও হয়। ভয়ের কিছু পাওয়ার দরকার নেই, ভয় পাওয়ার কোনো দরকার নেই। বাচ্চা হওয়া থেকে 6 মাস পর্যন্ত 5-6 বার বাচ্চাদের সর্দি কাশি জ্বর হবেই, তবে ওদের আস্তে আস্তে ইমিউনিটি পাওয়ার বাড়বে, তো ভয় পাওয়ার কোনো দরকার নেই। আর প্রথম 3 দিন দেখবেন ঘরোয়া পদ্ধতি ট্রাই করে, তাতে যদি না হয় তো ডাক্তারের পরামর্শ নেয় ভালো। এবং নেবুলাইজার ইউজ করবেন, বা আগে ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই নেবুলাইজার ইউজ করবেন, তার আগে করবেন না। আর তার আগেই ঘরোয়া পদ্ধতি যেগুলো বললাম সেগুলো দেখুন, ট্রাই করে অবশ্যই ফল পাবেন।